মোহাম্মদ রুমুল হোসেন। আমি মূলত কিছু ব্যবসা করছি আগে, বিদেশে যাওয়ার আগে কিছু ব্যবসা ছিল। বিদেশ থেকে আবার যখন ছুটিতে আসছি সিমেন্টের ব্যবসা করতাম। তারপর যখন আমি একবারে আইসা পড়ছি, এখন 1 মাস যাবত আমি একটা গাড়ি নিচ্ছি মাহিন্দ্রা কোম্পানির। মূলত আমি আলহামদুলিল্লাহ প্রফিট আছি, অন্যান্য ব্যবসা থেকে বেটার আমার এটা মনে হইতেছে। সবার সাথে আমি আগে এটা পরামর্শ নিছি, বলতেছে মাহিন্দ্রা গাড়ি নামাইতে পারো, যে অন্যান্য গাড়িগুলো দেখা যায় ইন্ডিয়ান গাড়িগুলো 2 বছর পরে এটার বডির অবস্থা অনেক খারাপ হয়ে যায়। তো মাহিন্দ্রা গাড়িগুলো দেখছি যে মোটামুটি বডি অনেক মজবুত, মূলত এই কারণে আর কি আমার এই গাড়িটা নেওয়া আর কি। মাহিন্দ্রা গাড়িটা নেওয়ার প্রধান হচ্ছে যে এখানে যে গাড়িটা উঠতেছে, দেখেন মাহিন্দ্রা গাড়িটা কীভাবে উঠে। আর অন্যান্য গাড়িগুলো যে অন্যান্য কোম্পানির গাড়িগুলো উঠতে অনেক স্লো বা অনেক সমস্যা মনে হয়। আর আমাদের যে গাড়িটা মাহিন্দ্রা গাড়িটা মোটামুটি ড্রাইভার বলে অনেক ভালো গাড়ি, অনেক শক্তিশালী গাড়ি। যে অন্যান্য গাড়িগুলো দেখা যায় বালুতে ফাইসা যায় বা মাটিতে ফাইসা যায়, এরকম আমার এখন সমস্যা হয় নাই। কিছুদিন আগে একটা গাড়ি আপনার ফাইসা গেছিলো আমার সামনেরটা, আমারটা একেবারে আসা পড়ছে ইনশাল্লাহ, তো সমস্যা হয় নাই। তো এই জন্য আরও বেশি আমি উৎসাহী এই গাড়িটার ভিতরে। আমি নিজে আলহামদুলিল্লাহ আমি লাভবান আছি এটার ভিতরে। আমি 1 মাস যাবত মোটামুটি আমার ইনকাম ভালো। যে আমি গাড়ি নিচ্ছি আমি 21 তারিখে, ওই সব খরচ বাদ দিয়ে দেখা যায় যে আমার মোটামুটি আমি 46,000 টাকার উপরে লাভ হয়েছে আমার। অন্য বিজনেস থেকে এই বিজনেসটা বেটার। যদি একটা গাড়ি নামানো হয়, দেখা যায় যে যদি কিস্তিতে নামাক আর ক্যাশ নামাক, সেমি ক্যাশে নামাক, এই ব্যবসাটা খুবই ভালো। এখন বর্তমানে অনেক রাস্তা চলতেছে, প্রচুর গাড়ির প্রয়োজন। তো যদি আপনার বিদেশে প্রবাসীরা যদি ওদিকে না গিয়া এই দেশে কিছু বিজনেস করে, আমার মনে হয় যে এইসব বিজনেসে ঢুকে লাভবান হবে, রিস্ক কম। আমি বলবো যে এইটার বিনিয়োগ করুক, সবাই এখানে ইনভেস্ট করুক।